শীতকাল বিদায় নিতে চলেছে, আর শীতকাল বিদায় নেওয়া মানেই প্রচুর মানুষ এই সময়টা সর্দি কাশিতে ভোগেন। সর্দি কাশির সঙ্গেই আবার অনর্গল হাঁচিও লেগে থাকে অনেকে। কিন্তু এত কেন হাঁচি হয় আমাদের, এটা কি আপনার জানা আছে? কিছু মানুষ দেখবেন খুব জোরে হাঁচেন। কেন জোরে হাঁচেন তারা? হাঁচি চেপে রাখা কি আপনার শরীরের জন্য ভালো? আসুন এই সব প্রশ্নের উত্তরই আজ জেনে নেওয়া যাক। প্রথমেই আপনাকে জেনে নিতে হবে এই হাঁচি আসে কোথা থেকে। আমাদের নাকের ভিতরে বায়ু চলাচলের জন্য যে পৃষ্ঠ থাকে সেখানে কিছু হাড় থাকে। সেই হাড়গুলিকে টার্বিনেট বলা হয়। 3 থেকে 4টি টার্বিনেট আমাদের নাকের ভিতরে থাকে। এদের মধ্যে নিচের দিকের টার্বিনেটগুলি অত্যন্ত সংবেদনশীল হয়। এখন কোনো প্রকারে আপনার নাক যদি কোনো বিরক্তিকর পরিস্থিতির মুখোমুখি হয় তখনই হাঁচি হয়। আপনার চারপাশেই এমন অনেক মানুষ আছেন যারা খুব জোরে হাঁচেন। কখনো ভেবে দেখেছেন কেন তারা জোরে হাঁচেন? আসলে হাঁচির বিষয়টা নির্ভর করে মানুষের ফুসফুসের ধরনের ওপরে, ক্ষমতার উপরে। পুরুষদের ফুসফুসের ক্ষমতা অনেকটাই বেশি, তাদের ফুসফুস আকারে বড়ও হয়। তাই খেয়াল করে দেখবেন মহিলাদের তুলনায় পুরুষদের হাঁচি অপেক্ষাকৃত বড় হয় এবং তা দীর্ঘস্থায়ীও হয়। এবারে আসা যাক সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, সেটা হলো হাঁচি চাপলে আপনার কি হতে পারে। স্বাভাবিকভাবে যখন আপনি হাঁচেন তখন আপনার শরীরে যে চাপটা পড়ে, হাঁচি চেপে দিলে তার থেকে অনেক বেশি চাপ পড়ে। সেই চাপটা কখনো কখনো আবার 5 গুণ থেকে 24 গুণ পর্যন্ত বেশি হতে পারে। বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন। তাই যখন অতটা জোরে আপনি হাঁচি চাপছেন, তারপর সেই হাঁচি যখন আপনার শরীরে চাপ সৃষ্টি করছে, তাতে আপনার নাক বা কানের সূক্ষ্মাতিসূক্ষ্ম অংশগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই খবরদার হাঁচি চাপতে যাবেন না। তবে কিছু মানুষ আছেন যারা হাঁচি চাপলেই ভালো। সেই তালিকায় প্রথম নামটাই যাদের আসবে তারা হার্নিয়া আক্রান্ত রোগীরা। যাদের হার্নিয়া রয়েছে তারা যদি জোরে হাঁচেন তাহলে কিন্তু বিপদ বাড়তে পারে। তাই হার্নিয়া থাকলে একটু আস্তেই হাঁচার চেষ্টা করুন। স্বাস্থ্য সংক্রান্ত এমনই আরও ভিডিও দেখতে হ্যাপিয়েস্ট হেলথ বাংলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।